আজকে আছে একটা ইন্টারেস্টিং খেলা, সেটা হলো এখানে যা যা রেসিপি আছে সেগুলো সব এখানে লেখা আছে, আবার ফাঁকাও রয়েছে। হ্যাঁ বলে দিই, এখানে আছে লঙ্কা লেবু, যে লঙ্কা লেবু এখানে লেখা আছে, যে লঙ্কা লেবু পাবে সে তাই খাবে। এখানে আছে আলুর দম, এখানে আছে পুরি, এখানে আছে সেজওয়ান ফ্রাইড রাইস, এখানে আছে এগ বিরিয়ানি, ওখানে আছে চিলি চিকেন, এখানে আছে স্যালাড, এখানে আছে রায়তা। তো এই কটা আইটেম এখানে লেখাও আছে, আবার ফাঁকাও রয়েছে। যার ফাঁকা পড়বে সে খাবে না, কিছুই পাবে না, আর যার যেটা পড়বে সে সেটা খাবে। তো বন্ধুরা স্টার্ট করি। তার আগে আরেকটা কথা, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের একটা নতুন চ্যানেল রয়েছে, দ্য ফ্যামিলি গেম শো, ওটা ঝপঝপ করে গিয়ে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিও স্টার্ট করি। চল চল। চিলি চিকেন। তো তুই বসে বসে দেখ আর আমি খেতে থাকি। আমাকে একটু দিবি না? না। ইস কিরম ভাবে খাচ্ছি। ইস এটা কি ঠিক হলো? দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে ও খাচ্ছে, এটা কি ঠিক? হ্যাঁ আমি তো বড় দিদি, আমাকে দেখিয়ে দেখিয়ে খেতে আছে এরকম। দারুণ। তো এই পরের বারে যেন ওর ভাগ্যে লঙ্কাটা পড়ে, লেবু আর লঙ্কা। তো চলো ও খাক, ততক্ষণ আমরা ঘুরে আসছি। টাটা। তো বন্ধুরা এবার দেখা যাক আবার নেক্সট রাউন্ডে কে কি পায়। চলো চলো। তুলেছিস? হ্যাঁ। ফাঁকা ফাঁকা। চলো আবার তোলা। তোল তোল। কি পড়েছে? বিরিয়ানি, ফ্রাইড রাইস। বিরিয়ানি, ফ্রাইড রাইস। চলো। আহা হা হা, এগ বিরিয়ানি। দারুণ। ফাটাফাটি খেতে। এর সঙ্গে রায়তা আর স্যালাডের প্রয়োজন ছিল। খাওয়াই আমি ফার্স্ট। তো দারুণ এনজয়। তো খেতে থাকুক, আমরা ঘুরে আসছি। তো আবার দেখা যাক আবার নেক্সট রাউন্ড। চলো। লুচি আলুর দম, লুচি আলুর দম, রায়তা। লুচি আলুর দম একসঙ্গে? লুচি আলাদা খাবে, আলু দম আলাদা। হ্যাঁ আলাদা খাবি তো। আমার রায়তা পড়েছে। কেমন করে খাবো রায়তাটা? একটা লুচি দিয়ে অন্তত রায়তাটা দিয়ে খাই। শুধু খা, শুধু খা। এটা তো ভালো লাগে, খাবার ওর করছে। সোনার বাঁধানো কপাল না।
চলো বন্ধুরা, আবার নেক্সট রাউন্ডে আসি আমরা। এটা শেষ করি। দেখো আর দুটো খাবার আছে, এবার কপাল কার ভাগ্যে কি পড়ে। চলো পরে যাস না, আমার ভাগ্যে অন্তত স্যালাডটা এবারে করিস। তোল তোল। লঙ্কা, লেবু, লঙ্কা লেবু, শুধু লেবু, কিচ্ছু নেই কিচ্ছু নেই। হ্যাঁ। খা লেবু খা লেবু খা লেবু খা। দেখালি না বন্ধুদের খেয়েছিস কিনা? খেয়েছি খেয়েছি। চলো তো আবার নেক্সট রাউন্ডে। এবার যেন তোর লঙ্কাটা পড়ে। হ্যাঁ, ফাঁকা ফাঁকা। এবারে যেন তোর আবার লঙ্কা পড়ে। পড়িস না লেখা। লঙ্কা। স্যালাড। ইয়েস ইয়েস। কোল। দাঁড়া, আগে তো আছে। আমরা একসঙ্গে তুলবো তো, ওটা খেয়ে নে, আমরা একসঙ্গে তুলবো। কার ভাগ্যে পড়ে লঙ্কা? তো চলো বন্ধুরা, আমরা নেক্সট রাউন্ডে আসি। চলো তোল তোল তোল। তোলে বাতি। আমি আগে তুলেছি তো, আগের বারে, আগের রাউন্ডে। তুই তোল। দুটো না একটা। তোল। ফাঁকা। আর একটাই পড়ে রয়েছে, এটাই মনে হয়। হ্যাঁ, এবার তুই খাবি। কেন আমি একটা তুলবো? একটাই তো, এবার তোর টাইম ছিল, আমার ওটা হয়ে গেছে। দুজনে একসঙ্গে তুলবো তো। তাহলে দুজনে একসঙ্গে লঙ্কা খাবো। একটা আছে মানে কি লঙ্কা? না, এবার ও খাবে লঙ্কা। না, দুজনে একসঙ্গে খাবো তাহলে। তো লঙ্কা খা। আমি না, খেয়েছি। একদমই না, ধর। না। খা। বন্ধুরা, এটা এত ভালো ভালো খাবার খেয়ে না। নষ্ট করতে চাইছি না। তুই অনেক ভালো ভালো খেয়েছিস প্রথম থেকে। লঙ্কা তুই খেতেই লঙ্কাটা হবে। খা। একটা চিরকুট ছিল, লঙ্কা দুজনকেই না, খেতে হবে। নে নে নে। একটা চিরকুট থাকলে তো দুজন কি করে খাবে? নে, স্টার্ট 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 স্টার্ট। নে নে, খা খা খা। তুই আগে কামড়া, আগে চেবা। খা তুই। হয়ে গেছে। আরে না, খাবো না। খা। আর খাবো না। খেতে হবে আর তুই। চেবা, চেবা। খা। বিষাক্ত ঝাল। তো বন্ধুরা, আজকে ভিডিও কেমন লাগে? তো বন্ধুরা, আজকের মতো টাটা। আজকে আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে আমরা আসবো। টাটা।